হ্যালো বন্ধুরা, ওয়েলকাম করছি তোমাদেরকে ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো দেখতেই পারছো আমার কাছে কিন্তু অনেকগুলো টয় ভেহিকেল রয়েছে এবং এই সবগুলো টয় ভেহিকেলকে কিন্তু আমি সারিবদ্ধ অবস্থায় রেখেছি এবং এই সবগুলোকে কিন্তু আমি এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই কিন্তু আমার কাছে রয়েছে খুবই সুন্দর ইয়েলো কালারের ডিনো করে একটি কার। তো এইটাকে আমরা এখন হ্যান্ড ড্রাইভ করছি। তো দেখতেই পাচ্ছ এটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। খুব সহজেই কিন্তু এই টয়টাকে আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। এরপরে কিন্তু আমরা নেক্সট টয় চলে যাব। পরে দেখতে পাচ্ছ আমার কাছে একটি খুবই সুন্দর একটি পিঙ্ক কালারের হেলিকপ্টার রয়েছে। তো এটাকে আমরা এখন হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পাচ্ছ আমরা এই পিঙ্ক কালারের হেলিকপ্টারটাকে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব। তো নেক্সটে কিন্তু আমার কাছে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি কাউ রয়েছে, হোয়াইট কালারের অসাধারণ একটি কাউ টয়, এবং এটাকে হ্যান্ড ড্রাইভ করলে কিন্তু অনেক সুন্দর একটি মিউজিক বাজে। তো এটাকে এখন আমরা হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পাচ্ছ এই কাউটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। আমরা একে একে তিনটি কার হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব। তো এরপরে দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে খুবই সুন্দর একটি রেড কালার সিটি ক্লিনিং ট্রাক। তো এই সিটি ক্লিনিং ট্রাকটাকেও কিন্তু আমি হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। দেখতেই পারছো একে একে কিন্তু চারটি টয় হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। দেখতেই পারছো আমার কাছে কিন্তু খুব সুন্দর একটি এক্সকেভেটর রয়েছে এবং এই এক্সকেভেটরটাকে কিন্তু এখন হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পারছো আমরা এই এক্সকেভেটরটাকে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব বন্ধুরা। তো এরপরে দেখতে পাচ্ছো আমার কাছে ইয়েলো কালারের খুবই সুন্দর একটি হেলিকপ্টার রয়েছে এবং এই হেলিকপ্টারটাকে কিন্তু আমি এখন হ্যান্ড ড্রাইভ করে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছো আমরা এই হেলিকপ্টারটাকেও কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। আমরা কিন্তু একে একে চারটি টয় হেলিকপ্টার এগুলোকে হ্যান্ড ড্রাইভ করেছি। 1 2 3 4 5 6টি। এরপরে কিন্তু আমরা নেক্সট টয়ে চলে যাব। নেক্সটে কিন্তু রয়েছে আমার কাছে খুবই সুন্দর একটি ইয়েলো কালারের স্কুল বাস। তো এই স্কুল বাসটাকে কিন্তু আমরা হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পারছো আমরা এই স্কুল বাসটাকেও কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। এরপরে আমরা নেক্সট টয়ে চলে যাব। তো নেক্সটে কিন্তু বন্ধুরা দেখতেই পারছো আমার কাছে একটি অসাধারণ রেড কালারের
পুলিশ কার রয়েছে এবং এটাকেও কিন্তু আমরা এখন হ্যান্ড ড্রাইভ করবো। তো দেখতেই পারছো এই পুলিশ কারটাকেও কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেলেছি। তো আমরা একে একে সবগুলো টয়কে কিন্তু হ্যান্ড ড্রাইভ করে ফেললাম। তো আশা করি আমাদের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।